Assalamu alaikum everyone. I would like to thank Diva and Headless Technology for helping us to install this vending machine for sanitary pad. আমরা ভার্টিক্যাল হরাইজনে এই সিম্পল একটা ইস্যুকে খুব ওপেন মাইন্ডে দেখি। আমরা মনে করি দিস ইজ পার্ট অফ আ ভেরি বেসিক হাইজিন। ঠিক ওয়াশরুমে যেরকম আমরা সাবান টিস্যু পেপার রাখি সেরকমভাবে একটা ইনস্টিটিউটে একটা সিম্পল স্যানিটারি প্যাডের ভেন্ডিং মেশিন থাকতেই পারে। অ্যান্ড উই আর রিয়েলি গ্রেটফুল দ্যাট এই ভেন্ডিং মেশিনের মাধ্যমে not only a simple product has been given to students, it is much easier to access. These kind of products can be promoted in openly in institutes. আমরা কোনো ক্লোজ ডোরসে না রেখে এই জন্য একটা ওপেন জায়গায় রেখেছি। জাস্ট ক্যাজুয়ালি মানুষ আসবে কিনবে পারচেস করবে এবং এই আইডিয়াটা আই গেস প্রপারলি প্রমোট হবে। থ্যাংক ইউ ভেরি মাচ।